অন্যতম সাইট সিন আরাকু ভ্যালিতে। আর তার আগে আমরা ব্রেকফাস্ট করে নেবো। তো এখানে তো কিছুই আমার খাওয়ার মতো পাচ্ছি না, লাস্টে এটা পেয়েছি। এখানে চলে আসি। পাহাড়ের রাস্তা দেখে দাঁড়িয়ে পড়লাম, পাহাড়গুলো দেখে যা দারুণ লাগছে, ভিউটা দেখো যাক, দারুণ দারুণ। চলো তো বন্ধুরা, এখানে খুবই রোদ, তাকানো যাচ্ছে না। আমরা চলে এসেছি এখন বোরা কেভসে। তো চলো ভিতরে গিয়ে দেখা যায়। এখন টিকিট কাটতে গেছে ওরা। চলো তো এখানে প্রচুর বানর আছে, জল খেলা করছে ওরা। তো এই হচ্ছে গুহা, তোমাদের একটু দেখিয়ে দিই। দারুণ দারুণ। আর এখানে দাঁড়িয়ে আছে, তো এই হলো গুহা, এর মধ্যে আমরা ঢুকছি এখন। ভয়ঙ্কর লাগছে আর খুব ভালোও লাগছে। হাঁপিয়ে গেছি উঠতে উঠতে, পুরো এখনো দেখা হয়নি ঘুরে, তার আগেই হাঁপিয়ে গেছি। তো বন্ধুরা, আমরা এখন বোরা কেভস থেকে বেরিয়ে ওখানে লাঞ্চ সেরে এখন যাচ্ছি ওয়াটারফলস দেখতে। তো চলো। তো বন্ধুরা, আজকে আমরা রুমের মধ্যে চলে এসেছি। আজকে ভিডিওর ফার্স্টে আমরা বলেছিলাম যে আরাকু ভ্যালিতে যাব, কিন্তু আজকে ওটা করা হয়নি, ওই সাইট সিনটা। তো চলো আবার আসা হবে ওই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর কি করতে হবে, সাবস্ক্রাইব করে দিও সবাই। চলো আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।